great and good. So December is the best month of the year for me, definitely. So I'm going to share with all of you my December vlog. Being so messed up, and I'm going to share with all of you my December vlog. And are you all excited for Christmas? Because I'm a Christmas person. Definitely I'm Bengali bhai. Definitely I'm Bengali, but I love Christmas the most, more than anything else. I'm going to share with all of you কলেজের একটা vlog করব। তো চেঞ্জ লিটল বিট, যদি তোমরা দেখো আগের ভিডিওতে দেখে থাকলে বুঝতে পারবে আই হ্যাড আ লট অফ পিম্পলস, বাট রাইট নাও মাই স্কিন ইজ গেটিং চেঞ্জ। মানে এই যে হচ্ছে আমার ডেস্কের কন্ডিশন, তোমরা সবাই ভাবো আমার ডেস্ক সবসময় সুন্দর থাকে, যেটা একেবারেই নয়। আমার ডেস্কটা একদম নর্মাল লাইফের মতো, যেখানে হচ্ছে যে মেজটা কখনো কখনো প্রচুর মেজটাপ হয়ে যায়। ওষুধ টষুধ কোথায় ড্রয়ারে ছিল তাড়াহুড়োতে বের করেছি। তো এটাই বলবো যে লাইফ যেরকম হবে না, মানে লাইফ আর ডেস্ক যে কোনো কিছু আলমারি থেকে শুরু করে সব কিছু ঘাঁটে, মানে আমার এটা এখানে পড়ে আছে যদিও। কিন্তু ডিসেম্বর ইজ অলওয়েজ বেস্ট ফর ওয়েট লস। আমার মনে হয় সামার ইজ অলওয়েজ বেস্ট ফর ওয়েট লস, বাট ডিসেম্বর ইজ অলসো বেস্ট ফর ওয়েট লস। যারা মনে করছো যে ওয়েট লস করবো এখনই শুরু করো, যারা মনে করছো যে ওয়েট লস করবো বা একটু ওয়েটটাকে চেঞ্জ করব, তাদের জন্য বলবো ডিসেম্বর ইজ অলওয়েজ, মানে এই উইন্টার ইজ অলওয়েজ বেস্ট। তো আমি জানি না এটা এখানে কেন, কালকে এটা খেয়েছিলাম আমি, 10 টাকা নিয়েছিল, বাট ইট ওয়াজ গুড। ভীষণ খিদে পাচ্ছিলো, আর তো আমি এটা দেখলাম, দেখে এই প্যাকেজিংটা দেখে আমি শুধু কিনেছি। আই অলওয়েজ লাভ টু ওয়্যার শর্টস। আই এম কমফর্টেবল, আমার সব আই এম ভেরি ভেরি কমফর্টেবল। ইটস ডাজন্ট ম্যাটার ইটস উইন্টার অর নট, বাট আই এম অলওয়েজ কমফর্টেবল। তো আমাকে সবাই বলে আমার ফ্রাইডে ভীষণ পছন্দ করে সবাই, আমি নিজেই এত ভালোবাসি। আমার মনে হয় যে আমি যেখানে জায়গা যেন সুন্দর সাদা। These days I don't worry about much. I think we should have some more fun. I still dream about the days when we were young. I'll take a hit and still finish in one. Yeah, yeah. Oh, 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 oh. Memory lane. Isn't that too far away from our hearts? Yeah, yeah. The ones we keep close, we should never let go. So tell me who you love, baby. এই পিগি ব্যাংকটা, এটা ভীষণ ভীষণ কিউট, কি সুন্দর দেখতে। তো এর মধ্যে আমি টাকা কিছু রেখেছি, দেন আমি এভাবে রেখে দিয়েছি, কারণ আমার মনে হয় না যে এটা আমাকে শুন কিনে দিয়েছিল। একদিন কোনো মলে গেছিলাম জামা কাপড় কিনতে, তো সেখান থেকে এটা কিনেছিলাম। তো এই কিউট সুন্দর জিনিসটা আমাকে শুন কিনে দিয়েছিল। তো এখানে আমার কিছু কিছু বই আছে, আর সব বই কিন্তু আমার ওপরে পেটি করে রাখা আছে, পেটিতে রাখা থাকে। এগুলো আমার কিছু কিছু বই এখনও এখানটা আছে, এই দুটো জায়গাতেই আমি রাখি। এইখানে নিচে দুটো র্যাক ছিল, কিন্তু সেটা আমি ইউজ করতে পারি না। এমনি নর্মাল কয়েকটা জিনিসপত্র, মানে এরকম যেগুলো খুব একটা ইউজ না, সেগুলো রাখা আছে। শুধু বই নিয়ে একটা ডেফিনেটলি তোমাদের ব্লগ একটা বানাবো, শুধু বই নিয়ে, অ্যাবাউট মাই লাইফ, অ্যাবাউট বুকস অ্যান্ড অল। বই পড়লেই যে মানুষ চেঞ্জ হয়ে যায় তা কিন্তু না, কিন্তু বই পড়ার মধ্যে দিয়ে আমরা অনেক কিছু শিখতে পারি, যেগুলো আমাদের প্র্যাকটিক্যাল বা ডেইলি লাইফের জন্য ভীষণভাবে সবার থেকে ডিফারেন্ট। একটু বই যেমন নিজের লাইফও সেরকম কিছুটা আমার মনে হয়, বা ডেস্ক, ঘর, সব কিছুই। কারণ আমাদের নিজের লাইফটা কিন্তু অনেক সময় ঘেঁটে যায়, বা অনেক এমন পরিস্থিতি আসে যেখানে আমরা ভাবি যে কী করব, কী হবে, হোয়াটস দ্য নেক্সট, কিন্তু তারপরেও গিয়ে আমরা ঠিক গুছিয়ে কিন্তু ফেলি। তো সেরকমই বই থাকবে, বই পড়বে, জায়গা ঘাঁটবে, গোছাবে, আবার সব ঠিক হয়ে যাবে। তাই নিজেকে যেমন গুছিয়ে রাখাটাও দরকার, তোমার চারিপাশটাকেও সেরকম গুছিয়ে সুন্দর করে রেখো। কারণ যখন তুমি তোমার ব্যাকগ্রাউন্ড পরিষ্কার রাখবে, নিজেকে পরিষ্কার রাখবে, দেন আফটার দ্যাট ইউ উইল ফিল পজিটিভ। তো নিজেকে ভালো রাখার জন্য এগুলো কিন্তু দরকার। তো একটা কর্নার থেকে শুরু করলে পুরো কর্নারটা আমি পরিষ্কার করে নিই। এখনও ডেস্কের এই অবস্থা, এইখানটার এই অবস্থা, এগুলো পরিষ্কার করবো। আই হ্যাভ আ লট অফ ওয়ার্ক টুডে। প্রসেস ইজ স্টিল অনগোয়িং। আর এখানটা ওকে, চলো বইয়ের দিকটা পরিষ্কার হয়ে গেছে, এবার ড্রয়ারগুলো করবো। একটু একটু রোদ আসছে, মাই গড আই লাভ সানলাইট, বেসিক্যালি ইন দ্য উইন্টার অলসো। তো এখনও
ও মাই গড, ও মাই গড। তো প্রসেস ইজ স্টিল অনগোয়িং, করছি। এটা আমার ছোট্ট একটা কর্নার বিন, আমার ডাস্টবিন। এখানে আমি সমস্ত ওই পেপার, কিছু চকলেট লজেন্স খেলেতে ফেলি। এখনও চলছে, এগুলো সব পরিষ্কার করব। এই 3টে ড্রয়ার, এই ড্রয়ারটা ক্লিন আপ করবো। দেন এখানটা একটু ক্লিন করব। ভাবছিলাম এখানটা চেঞ্জ করব কিছু, বাট এই মুহূর্তে আমার কাছে চেঞ্জ করার মতো কিছু নেই, তো কিছুদিন পরে করব। আই লাভ উইন্টার বিকজ অফ দ্য সানলাইট। আর আই এম হ্যাভিং এ লট অফ ট্যান। তোমরা বুঝতে পারবে না, হয়তো বোঝা যাচ্ছে না, রোদে বসে আছি বলেই, বাট আই এম হ্যাভিং এ লট অফ ট্যান। গড, ডেলি আউটডোরে যেতে হচ্ছে, ডেলি এরকম রোদে বসে থাকছি, ডেলি এত বড় বড় বোর্ড নিয়ে, আর গায়ে হাতে এত বড় বোর্ড নিয়ে কিছু করা যাচ্ছে না। সো আই এম গেটিং আ লট অফ ট্যান দিস ডেজ। আই হ্যাভ টু রিমুভ অল অফ মাই ট্যান ভেরি সুন। সো আই হ্যাভ ডান। এখন বাজে 1:05, সবেমাত্র কমপ্লিট করেছি পুরো জায়গাটা। আই হ্যাভ কমপ্লিটেড। তো বুক ফেয়ার আসছে, তার জন্য আরেকটা ক্লিন আপ আসবে মেবি জানুয়ারিতে, আফটার ডিসেম্বর প্রবাবলি। তো এখন একটা মোটামুটি ক্লিন আপ হয়েছে। That's why I don't worry about the things that I these days I don't worry about much. I think we should have some more fun. I still dream about the days when we were young. I'll take it. রিসেন্টলি কিছুদিন হলো এই বইটা আমি একটু পড়ছিলাম, বুক ফেয়ার থেকেই কিনেছিলাম এই বছরে। স্পিকিং অফ আর্ট বাই নন্দলাল বোস। বইটা ভীষণ ভীষণ ডিফারেন্ট আর অন্য 5টা বইয়ের থেকে। দিস ইজ দ্য অ্যাকচুয়াল রিয়েল মেস অফ মাই রুম। আমার হারমোনিয়াম ওখানে বাইরে সমস্ত। সো আই এম প্ল্যানিং ফর ক্রিসমাস। যদি তোমাদের কোনো প্ল্যান থাকে দেন ডু লেট মি নো ইন মাই কমেন্ট সেকশন হাউ ইউ অল আর গোয়িং টু সেলিব্রেট ইউর ক্রিসমাস। আই হ্যাভ আ লট অফ প্ল্যান। প্রি ক্রিসমাস প্ল্যান কিছু আছে, আর আফটার ক্রিসমাস একটাই প্ল্যান আছে, উইচ আই এম নট শিওর অ্যাবাউট ইট, যে আই এম গোয়িং টু শুট ইট অর নট। মানে পোস্ট ক্রিসমাস প্ল্যান যেটা আছে সেটা আমি জানি না যে শ্যুট করবো কি না, আই এম গোয়িং টু ভ্লগ অর নট। ডেফিনেটলি আই এম গোয়িং টু ভ্লগ। প্রি ক্রিসমাসগুলোতে তো ডেফিনেটলি ভ্লগ করবো, আর পোস্ট ক্রিসমাসে আই এম নট গোয়িং টু ভ্লগ এনিথিং। মেবি শর্টসে কিন্তু আপলোড করতে পারি, বা দেখি condition wise about everything. So I'm really excited because it's December. How you all are doing, to let me know in my comment section how you all are doing in this Christmas. আমি বাইরে যখন গেছিলাম, মানে বাইরে মানে এদিক ওদিক যাই যখন, তো এগুলো করেছিলাম কিছু। এটা আছে আর এটা আরও আছে, সেগুলো আমি পরে ডেফিনেটলি দেখাবো। বাট আর সেরকম কিছু নেই, করেছিলাম কয়েকটা, ওগুলো ফেয়ার করতে হবে। তো জাস্ট মেনলি আই ওয়াজ ট্রাইং টু ড্র। হিয়ার ইজ মাই ক্লিন আপ ডেস্ক অ্যাট নাইট। আর 9টা বাজে, আমি এগুলো ক্লিন করবো। দেন আমি টু রাইট মাই জার্নাল লিটল বিট। তারপরে আমি যাব ঘুমাতে। আমাকে কালকে টু ডু লিস্ট চেক করতে হবে, সেটা লিখতে হবে, বানাতে হবে। তারপর আমি যাব ঘুমাতে। এটা আমার একটা ছোট্ট স্কেচ কপি, কিছু করিনি সেরকম, এটা অনেক পুরনো, মানে 2022 অ্যারাউন্ডের। এটা একটা করেছিলাম, এটা কবে ডেট কিছু দিইনি। এগুলো কমপ্লিট করব, আউটডোরে যাচ্ছি এখন, তো ছোটো স্কেচ কপি রাখবো একটা সাথে, এগুলো কমপ্লিট করবো। থ্যাংক ইউ সো মাচ। Yeah, day was pretty good. I really want to mention 2 comment in this video. তো আমি এখানে অ্যাড করে দিচ্ছি, maybe this side or maybe this side. So much for supporting me a lot. They are just literally noticing my everything. So make yourself positive all the day and have a good day. 25th এর আগে ওয়েট লস করে নাও, কারণ 25th এর পর থেকে কিন্তু 1st জানুয়ারি অবধি, 25th এর পর থেকে 1st জানুয়ারি অবধি সবাই পার্টি করে, প্রচুর কেক খায়, প্রচুর ফিস্ট হয়, আর ড্রিঙ্ক তো অনেকেই করে। I'm not gonna talk about it on my video. Thank you so much for supporting me a lot.